হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমরা দেখতেই পাচ্ছ কোথায় চলে এসেছি। আর বেশি ইন্ট্রো না দিয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। আর এই বারো মন্দির ঘাট অনেকই পুরনো বা প্রাচীনতম। আর এখানে আছে 12টি শিবলিঙ্গের মন্দির। আর এই প্রত্যেক শিবলিঙ্গের এক একটা নাম আছে। তো সব কিছু আমি তোমাদেরকে আজকে এখানে শেয়ার করব। আর এখানে ঢুকেই আমরা দেখছি জয় জগন্নাথ ঠাকুরের। তো আমরা নমস্কার করে আমরা ঢুকে গেলাম আমরা এই বারো মন্দির ঘাটের এরিয়াতে। আর তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে পুরো জায়গাটাকে। চলো তোমরা দেখতে থাকো। আর প্রত্যেকটি নামগুলি তোমরা অবশ্যই দেখে নেবে। শিবলিঙ্গের আলাদা আলাদা নাম আছে। এই মন্দির চত্বরে কিছু নিয়মাবলী ছিল, সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে এখানে আসলে। আর ঢুকেই আমরা আরেকজনকে দেখতে পেয়েছি, আমাদের কৃষ্ণ ঠাকুরের বাহনকে। তারপরে আমরা চলে আসলাম মন্দির প্রাঙ্গণে। আর মন্দিরে তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরোটাই মহাদেবের মন্দির আছে, বারো মন্দির নামে পরিচিত। হঠাৎ দেখলাম ওখানে পুজো হচ্ছে, তো আমরা আর না দাঁড়িয়ে তড়িঘড়ি আমরা ঠাকুরের সামনে চলে আসলাম, কারণ এখানে মহাদেবের পুজো হচ্ছে বলে কথা। তো সেই জন্য দেখছি বাচ্চারাও কত সুন্দরভাবে এগুলো বাজাচ্ছে। তো আমরাও কিছুক্ষণ এই পুজো দেখতে থাকলাম। তোমরাও একবার বলবে হর হর মহাদেব। তো চলো আবার তোমরা দেখতে থাকো। তারপরে চলে আসলাম ঘাট প্রাঙ্গণে। ঘাটে দেখলাম অনেক নাম দেওয়া আছে, কারা কারা উৎসর্গ করেছে এই ঘাটটি। তোমরাও দেখতে পাচ্ছ এটা কত সালের, 1742 সালের। আর এই ঘাটে সবসময় অনেকই লোক থাকে, কারণ এইটা হলো গঙ্গা নদী। আর গঙ্গা নদীর ওই পাড়টা হলো সোদপুর, আর এই পাড়টা হলো কোন্নগর। তো তোমরা যদি এখানে আসতে হয় তো অবশ্যই, যদি তুমি শ্রীরামপুর থেকে আপনারা আসতে চান তো জিটি রোড ধরে একদম বারো মন্দির বললেই যে কেউ বারো মন্দিরের সামনে নামিয়ে দেবে। অথবা সোদপুর দিয়ে আসতে গেলে সোদপুর ঘাট পার হলেই বারো মন্দির ঘাটে আপনারা আসতে পারবেন। তোমরা দেখতে পাচ্ছ এক একটা করে শিবলিঙ্গের নামগুলোও দেখতে পাচ্ছ। আর তোমরা অবশ্যই কমেন্ট করবে এই শিবলিঙ্গের নামগুলি। আস্তে আস্তে পুরো ঘাটটা আমরা তোমাদেরকে দেখালাম। আর যদি এই ভিডিওটি পুরোটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। দেখছো সন্ধেবেলাটায় কত ভিড় হয় এই মন্দির চত্বরটায়, সবাই বসে আছে। কারণ এই মনোরম পরিবেশটা একমাত্র সন্ধেবেলাতেই তোমরা দেখতে পাবে যদি গঙ্গার পাশে আমরা বসি। তো চলো